আসসালামু আলাইকুম, আ ভেরি গুড মর্নিং মাই ডিয়ার স্টুডেন্টস, আই হোপ অল অফ ইউর ফাইন অ্যান্ড সেফ, অ্যান্ড আই অলওয়েজ প্রে দ্যাট ইউ উইল অলওয়েজ বি ফাইন অ্যান্ড সেফ ফ্রম কোভিড-19। ডিয়ার স্টুডেন্টস, দিস ইজ মেহরুন্নেসা শাপলা উইথ ইউ ওয়ান্স অ্যাগেন। ইউ নো অল অফ ইউর ক্লাসেস অফ দ্য সেশন 2020 অ্যান্ড 2021 হ্যাভ বিন স্টার্টেড by the instruction of our honorable principal sir professor Bedoura Binte Habib. I just took one class from your textbook English for today on unit 1 lesson 1, the unforgettable history, but today I will take the class on lesson 3 of this unit. This unit deals with the two women named Valentina Tereshkova and Kalpana Chawla. Okay, these two women are famous in the history of human civilization. Before starting the class, I'm going to say something about these two women. So Valentina Tereshkova is a member of the Russian state Duma, engineer and former cosmonaut. She is the first and youngest woman to have flown in the space with a solo mission on the Vostok 6 on 16th June 1963. She orbited the Earth 48 times, spent almost 3 days in space, and she remains the only woman to have been on a solo space mission. Okay, the next one is Kalpana Chawla. She was an American astronaut, she was an engineer as well, and the first woman of Indian origin to space. She was born in India. She first flew on space shuttle Columbia in 1997 as a mission specialist and primary robotic operator, robotic arm operator. In 2003, Chawla was one of the seven crew members who died in the space shuttle Columbia disaster when the spacecraft disintegrated during its re-entry into the Earth's atmosphere, and she is regarded as a national hero in India. So before starting the class, today again I will show you three tables. And these tables contain word meanings from this unit, from this lesson. So let's start. So dear students, let's start the class with a PowerPoint presentation. Welcome to my class. There is an introduction of myself. Mehrunnesa Shapla, Assistant Professor, Department of English, Narayanganj Convent Mohila College. Okay. So there is another slide with the information about today's lesson. The class is for class 11, session is 2020 and 2021, English for today from English first paper, unit 1, lesson 3, two women. Okay, so this is the first table that contains some words. The first word is expertise. Expertise means expert skill or bishesh dokkhota. Isolation means aloneness or separation. Prithokikoron ba eka thaka ba separated thaka. Centrifuge means separator. Eter bangla meaning ta hocche torol podarthe bostu konikake ghurnon gotir dara poroshpor theke prithok korar kaje byaborito jontro. Etake bola hoy centrifuge, an apparatus that uses centrifugal force to separate particles from a suspension. Okay, next one is orbit. Orbit means move around ba ghura, chardike ghura. Log, to travel for a certain amount of time. Log ekhane er mane hocche record onusare bhromon kora. Okay, aerosol means fog or smoke. Vessel means a craft for travel. Regime means rule. Legislature means parliament. Okay, so the next table, there are some other words. The first one is aeronautical. Aeronautical means biman bidya shankranto je bidya seta ke bola hai aeronautical. Astronaut means a person who has been trained for traveling in space. Er bhalo bangla hocche nabhochari. Disaster means sudden calamity. Sudden calamity mane hocche durghotona, hotat kore
খুব দুর্ঘটনা, ভীষণ রকমের দুর্ঘটনা যেটা বলি সেটা হচ্ছে ডিজাস্টার, দুর্যোগ। ভার্টিক্যাল মিন্স স্ট্রেইট আপ, মানে উলম্ব রেখা, উলম্ব রেখা, খাড়া রেখা। টেক অফ মিন্স বিগিনিং অফ এ ফ্লাইট ইন অ্যান এয়ারপ্লেন, ফ্লাইট শুরু করা, শুরু হওয়াটাকেই বলা হয় টেক অফ। ডিপ্লয়মেন্টস অর্গানাইজ অর অ্যারেঞ্জ। ম্যাল ফাংশন মিন্স গো রং অর ফেইল, এখানে ম্যাল ফাংশনটা হচ্ছে যে জিনিসটা ঠিকমতো কাজ করছে না, বা কাজ করতে গিয়ে থেমে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে বলা হয় ম্যাল ফাংশন। এটাকে বলা, এটার সিনোনিম বা ওয়ার্ড মিনিং হচ্ছে ফেইল অর গো রং। রিট্রিভ মিন্স রিকভার অর গেট ব্যাক, ফিরে পাওয়া, পুনরায় ফিরে পাওয়া, সেটা হচ্ছে রিট্রিভ। ডিসইন্টিগ্রেট মিন্স টু সেপারেট ইন টু পার্টস, কোনো জিনিসকে বিভিন্ন টুকরো টুকরো করা হয়, টুকরো টুকরো করে পৃথক করা হয়, সেপারেট করা হয়, সেটা হচ্ছে ডিসইন্টিগ্রেট। ওকে, সো দিস ইজ দ্য লাস্ট টেবল ফর ইউ। প্রায়র মিন্স প্রিভিয়াস, পূর্ববর্তী। ফ্যাটাল মিন্স দুরারোগ্য বা ডেডলি। ইনসুলেট মিন্স টু কভার উইথ এ ম্যাটেরিয়াল দ্যাট প্রিভেন্টস দ্য প্যাসেজ অফ টাইম, এটা এক ধরনের যন্ত্র ম্যাটেরিয়াল যেটা কি না দ্য প্যাসেজ অফ হিটকে ইয়ে করে রাখে, কি বলে, কভার করে রাখে, ঢেকে রাখে, যাতে করে ওই প্যাসেজ দিয়ে তাপ নির্গত, তাপটা বের হতে না পারে। একটা ঢাকনার মতো থাকে, সেটা দিয়ে ঢেকে রাখা হয় যাতে তাপটা নির্গমন হতে না পারে, এটা হচ্ছে ইনসুলেট। ফিল অফ মিন্স টু লিভ অ্যান এয়ারক্রাফ্ট অর গেট আউট, কোনো এয়ারক্রাফ্ট থেকে বের হওয়া বা কোনো যান থেকে বের হওয়াটাকে বলা হয় ফিল অফ অর গেট আউট, অর টু লিভ অ্যান এয়ারক্রাফ্ট। পেনেট্রেট মিন্স ভিতরে ঢোকা, টু পাস টু অর গো থ্রু। ইন্টেরিয়র মিন্স ইন্টারনাল। ব্রেক ডাউন মিন্স স্টপ ওয়ার্কিং অর টু ডিভাইড ইন টু পার্টস, টুকরো টুকরো, ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া, হঠাৎ করে থেমে যাওয়া বা ভেঙে যাওয়া, এটাকে বলা হয় ব্রেক ডাউন। সো দিজ আর অল দ্য ওয়ার্ডস দ্যাট আর টেকেন ফ্রম দ্য লেসন টু ওমেন। ওকে, সো নাও আই এম গোয়িং টু স্টার্ট দ্য টেক্সট, সো লেটস গো ফর ইট। So dear students, this is the text, lesson 3 to a woman. In the text you will find a photograph of Valentina Tereshkova. So now I'm going to read out the text with Bangla meaning. Valentina Tereshkova was born in the village Maslenikovo to Dyevsky district in central Russia. Tereshkova's father was a tractor driver and her mother worked in a textile plant. এখানে বলা হয়েছে যে তেরেশকোভা জন্মগ্রহণ করেন হচ্ছে ম্যাসলেনিকোভো গ্রামে, টুটাইভস্কি ডিস্ট্রিক্টে, সেন্ট্রাল রাশিয়াতে অবস্থিত সেটি। তেরেশকোভাস ফাদার ওয়াজ এ ট্র্যাক্টর ড্রাইভার অ্যান্ড হার মাদার ওয়ার্কড ইন আ টেক্সটাইল প্ল্যান্ট, তার বাবা ছিলেন একজন ট্র্যাক্টর ড্রাইভার এবং মা একটি টেক্সটাইল প্ল্যান্টে কাজ করতেন। Tereshkova began school in 1945 at the age of 8 but left school in 1953 and continued her education through distance learning. Tereshkova school shuru korechilo 1945 e 8 bochhor boyoshe kintu school chhere diyechilo 1953 te ebong tar porashona shuru korechilo continue korechilo distance learning ba dur shikkhoner maddhome. She became interested and in parachuting from young age. তার প্রথম থেকে ওড়ার উপরে একটি ইন্টারেস্ট ছিল। প্যারাশুট আমরা দেখেছি, তোমরা সবাই প্যারাশুট দেখেছো, আমরা দেখেছি আকাশ থেকে বেলুনের মতো একটা জিনিস যেটা আস্তে করে নিচে নামতে থাকে, নেমে যায়, নিচে ডাউন করে। সো সেটা হচ্ছে প্যারাশুট। অ্যান্ড ট্রেন্ড ইন স্কাই ডাইভিং অ্যাট দ্য লোকাল অ্যারো ক্লাব, মেকিং হার ফার্স্ট জাম্প অ্যাট এজ 22। সো যেহেতু তার প্যারাশুটে ওড়ার ব্যাপারে একটি ইন্টারেস্ট ছিল, সে কারণেই একদম ইয়াং এজ থেকে, সে কারণে সে একটি লোকাল এয়ারো ক্লাবে, স্থানীয় একটি এয়ারো ক্লাবে বা যেখানে ওড়া মানে উড্ডয়ন শেখানো হয় সেরকম একটি ক্লাবে আকাশ থেকে ওড়ার প্রশিক্ষণ নিয়েছে, আকাশে ওড়ার প্রশিক্ষণ নিয়েছিলেন। মেকিং হার ফার্স্ট জাম্প অ্যাট এজ 22, এখানে তার 22 বছর বয়সে তার প্রথম জাম্প সে করে, প্রথম জাম্প করে, এবং সেটা ছিল 1959 21st মেতে। তো উনি প্রথম প্যারাশুট নিয়ে স্কাই ডাইভ করে বা উড়ে ওই সময়ে, ওই 22 বছর বয়সে। সো দেখো এখানে অ্যাট দ্যাট টাইম শি ওয়াজ এমপ্লয়েড অন এ টেক্সটাইল ওয়ার্কার ইন এ সোশ্যাল ফ্যাক্টরি
It was our expertise in skydiving that led to her selection as a astronaut. তো এটা ছিল তার কি বলে তার সে এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যে ওই সময় কিন্তু তিনি একটি ফ্যাক্টরিতে স্থানীয় একটি ফ্যাক্টরিতে টেক্সটাইল ওয়ার্কার হিসেবে কাজ করতেন এবং তার ইট ওয়াজ হার এক্সপার্টিস তার এমন তার দক্ষতা ছিল যে তার ওড়ার ব্যাপারে যে দক্ষতাটা ছিল প্যারাশুটে ওড়ার দক্ষতা তাকে প্রথম নারী হিসেবে মহাশূন্যে যাওয়ার ক্ষেত্রে নির্বাচিত হতে সাহায্য করেছিল এখানে সিলেকশন অ্যাজ এ কসমোনট কসমোনট মানে হচ্ছে নভোচারী হ্যাঁ নভোচারী ওকে দ্য নেক্সট প্যারাগ্রাফ ইজ After the flight of Yuri Gagarin, the first human being to travel to outer space in 1961, Yuri Gagarin naam tumra shobai shunecho, hoyto shunecho, tini chilen prothom manush jini kina outer space e ba mahabishe mahashunye তিনি 1961 প্রথম তিনি ভ্রমণ করেছিলেন তো তারপরে দ্য সোভিয়েত ইউনিয়ন ডিসাইডেড টু সেন্ড আ ওম্যান ইন স্পেস তারপর সোভিয়েত ইউনিয়ন ডিসিশন নিয়েছিল যে একজন নারীকে মহাশূন্যে পাঠাবে অন 16 February 1962 প্রোলেটারিয়া ভ্যালেন্টিনা তেরেশকোভা ওয়াজ সিলেক্টেড ফর দিস প্রজেক্ট ফ্রম অ্যামাং মোর দেন 400 অ্যাপ্লিকেন্টস 1962 16 February প্রোলেটারিয়া নামক একটি প্রজেক্টে উনি নির্বাচিত হয়েছিলেন 400 অ্যাপ্লিকেন্টসের মধ্য থেকে বা আবেদনকারীর মধ্য থেকে তেরেশকোভা হ্যাড টু আন্ডারগো আ সিরিজ অফ ট্রেনিং দ্যাট ইনক্লুডেড ওয়েটলেস ফ্লাইটস আইসোলেশন টেস্ট সেন্ট্রিফিউজ টেস্ট রকেট থিওরি স্পেস ক্রাফট ইঞ্জিনিয়ারিং 120 প্যারাশুট জাম্পস অ্যান্ড পাইলট ট্রেনিং ইন এমআইজি 15 UTI জেট ফাইটার্স তার মানে তেরেশকোভাকে কিন্তু অনেকগুলো টেস্ট বা প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছিল যেগুলোর মধ্যে ছিল ওজনহীন অবস্থায় ও উড্ডয়ন করা একাকিত্ব পরীক্ষা অ্যাসোলেশনে সে থাকতে পারে কি না সেটা সেন্ট্রিফিউজ পরীক্ষা বা কেন্দ্রাতিক পরীক্ষা কেন্দ্রকে ছেড়ে আসার যে পরীক্ষা রকেট তত্ত্ব মহাকাশযান প্রকৌশল 120 প্যারাশুট জাম্প এবং মিগ 15 UTI জেট যুদ্ধবিমানে পাইলট প্রশিক্ষণ তাকে নিতে হয়েছিল So, the next paragraph is, since the successful launch of the spacecraft Vostok 6 on 14 June 1963, Tereshkova began preparing for her own flight. Vostok 5, 1963, 14 June flight shuru korechilo. এবং ওটা শুরু হওয়ার পরেই তেরেশকোভা তার নিজের ফ্লাইটের জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল অন দ্য মর্নিং 16 June 1963 তেরেশকোভা অ্যান্ড হার ব্যাকআপ কসমোনট সলোভয়োভা ওয়ার ড্রেসড ইন স্পেস স্যুটস টেকেন টু দ্য স্পেস শাটল লঞ্চ প্যাড বাই বাস তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভস্টক ফাইভ কিন্তু 1963 সালের 14 June উৎক্ষেপণ করা হয় এবং পরবর্তীতে পরের দুই দিন পর 1963 16 June সকালে তেরেশকোভা এবং তার বিকল্প মহাকাশচারী সুভায়োভাকে মহাকাশ স্যুট পরানো হয় এবং একটি বাসে করে স্পেস শাটলে উৎক্ষেপণ স্থানে নিয়ে যাওয়া হয় ওকে সো আফটার কমপ্লিটিং হার কমিউনিকেশন After completing her communication and life support checks, she was sealed inside Vostok 6, finishing a two-hour countdown. Vostok 6 launched faultlessly. তো এখানে নিয়ে যাওয়ার পর কিছু চেক করা হয় লাইফ সাপোর্ট চেক করা হয় কমিউনিকেশন ঠিকমতো করা যাবে কি না এগুলো সব চেক করে তাকে ভস্টক সিক্সের ভেতরে ঢুকিয়ে সিল্ড করে দেওয়া হয় তাকে আবদ্ধ করে রাখা হয় সেখানে এবং 2 ঘন্টা কাউন্টডাউন করার পর ভস্টক সিক্স নির্ভুলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয় Although Tereshkova experienced nausea and physical discomfort for much of the flight, she orbited the Earth 48 times and spent almost 3 days in space. যদিও তার একটু বমি বমি ভাব হয়েছিল শারীরিকভাবে অসুস্থতা বোধ করেছিল তারপরেও সে 48 times এই সারা পৃথিবীর চারপাশে সে প্রদক্ষিণ করেছিল এবং প্রায় সেখানে 3 দিন অবস্থান করেছিল With a single flight, she locked more flight time than the combined times of all American astronauts who had flown before that
দ্যাট ডেট। সো তেরেশকোভা, এটা কিন্তু একটি বিশাল একটি মানে রেকর্ড যে উনি সমস্ত আমেরিকানরা যতবার ভ্রমণ করেছিল উনি সিঙ্গেল ফ্লাইটে তার থেকে বেশি সময় ভ্রমণ করেছিল মহাশূন্যে। ওকে, সো এখানে আরেকটি কাজ উনি করেছিলেন তেরেশকোভা, তেরেশকোভা অলসো মেনটেইনড এ ফ্লাইট লগ অ্যান্ড টুক ফটোগ্রাফস অফ দ্য হরাইজন। উনি যেটা করতেন, দিগন্তের ছবি নিতেন, তার সমস্ত ফ্লাইটগুলো রেকর্ড করে রাখতেন এবং ছবি নিতেন দিগন্তের, মহাশূন্যের ছবি নিতেন, এবং এই ছবির মাধ্যমে যেটা হতো, হুইচ ওয়ার লেটার ইউজ টু আইডেন্টিফাই এয়ারোসল লেয়ার্স উইদ ইন দ্য অ্যাটমসফিয়ার। ওই অ্যাটমসফিয়ারের ভিতরে যে একটা এয়ারোসল লেয়ার ছিল বা স্মোকি একটা লেয়ার ছিল, সেটার মানে স্তরটাকে আইডেন্টিফাই করা গিয়েছিল তার ফটোগ্রাফগুলোর ফটোগ্রাফগুলোর মধ্য থেকে, ফটোগ্রাফগুলো দেখে সেগুলো আইডেন্টিফাই করা গিয়েছিল। Vostok 6 was the final Vostok flight and was launched 2 days after Vostok 5, which carried Valery Baikovsky into a similar orbit for 5 days. Vostok 6 কিন্তু final Vostok flight ছিল, কিন্তু এর আগে, তার 2 দিন আগে Vostok, যেটা Vostok 5 লঞ্চ হওয়ার 2 দিন পরে Vostok 6 ফ্লাইট করেছিল, হুইচ ক্যারিড ভ্যালারি বাইকোভস্কি ইন্টু এ সিমিলার, মানে ওই Vostok 5-এর নভোচারীর নাম ছিল ভ্যালারি বাইকোভস্কি, যিনি কিনা 5 দিন প্রদক্ষিণ করেছিলেন পৃথিবীকে। ল্যান্ডিং 3 আওয়ার্স লেটার তেরেশকোভা, এটা খুব ইন্টারেস্টিং, তেরেশকোভার আগে উড্ডয়ন করেছিল কিন্তু তেরেশকোভার 3 দিন পরে সে, 3 দিন পরে কিন্তু সে ল্যান্ডিং করেছিল, ল্যান্ডিং 3 আওয়ার্স আফটার তেরেশকোভা। The two vessels approached each other within 5 kilometers at one point, and from space Tereshkova communicated with Baikovsky with the Soviet leader Khrushchev by radio. Okay. সো এখানে আরও একটি মজার বিষয় যে এই দুইটি যান Vostok 5 এবং Vostok 6 কিন্তু একে অপরের কাছাকাছি হয়েছিল, প্রায় 5 কিলোমিটারের মতো কাছাকাছি হয়েছিল, এবং তা হওয়ার পরে তেরেশকোভা যেটা করেছিল, তেরেশকোভা কিন্তু বাইকোভস্কির সাথে এবং সোভিয়েত লিডার ক্রুশ্চেভের সাথে রেডিওর মাধ্যমে যোগাযোগ করতে পেরেছিল। ওকে, মাস লেটার 1997 তেরেশকোভা আর্নড ডক্টরেট ইন ইঞ্জিনিয়ারিং ফ্রম জুকোভস্কি এয়ারফোর্স একাডেমি, আফটারওয়ার্ড শি টার্ন টু পলিটিক্স। তারও অনেক পরে 1977-এ তিনি ডক্টরেট ডিগ্রি নিয়েছিলেন ইঞ্জিনিয়ারিংয়ের উপরে জুকোভস্কি এয়ারফোর্স একাডেমি থেকে, এবং তারপর তিনি পলিটিক্সে জড়িয়ে যান। ডিউরিং দ্য সোভিয়েত রেজিম শি বিকেম ওয়ান অফ দ্য প্রেসিডিয়াম মেম্বার্স অফ দ্য সুপ্রিম সোভিয়েত ইউনিয়নের একজন প্রেসিডিয়াম মেম্বার তিনি হয়েছিলেন। সো নাও দিস লিভিং লেজেন্ড ইজ আ মেম্বার ইন দ্য লোয়ার হাউস অফ দ্য রাশিয়ান লেজিসলেচার। এই লিভিং লেজেন্ড, এই জীবন্ত কিংবদন্তি এখন রাশিয়ান যে আইনসভা আছে তার একজন লোয়ার হাউসের বা নিম্ন কক্ষের একজন সদস্য। On her 70th birthday, when she was invited by the Russian Prime Minister Vladimir Putin, she expressed her desire to fly to Mars. তিনি তার 70তম জন্মদিনে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মাধ্যমে আমন্ত্রিত হয়েছিলেন, এবং তিনি সেই আমন্ত্রণের অনুষ্ঠানে তিনি মঙ্গল গ্রহে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। যদি এমনও যদি হয় যে সে ভ্রমণটি তার একমুখী ভ্রমণ হবে, হয়তো বা সে আর কখনোই পৃথিবীতে ফিরে আসতে পারবে না, যদি তাও হয় তারপরও সে মঙ্গল গ্রহে ফ্লাই করতে চায়। ডিয়ার স্টুডেন্টস, দিস ইজ অল অ্যাবাউট ভ্যালেন্টিনা তেরেশকোভা। নাও আই মুভ অন টু আনাদার ওমেন, কল্পনা চাওলা। চাওলা ওয়াজ বর্ন ইন কার্নাল ইন্ডিয়া। শি কমপ্লিটেড হার আর্লিয়ার স্কুলিং অ্যাট ঠাকুর বালনিকেতন সিনিয়র সেকেন্ডারি স্কুল কার্নাল। ইন্ডিয়ার কার্নালে জন্মগ্রহণ করেন। তিনি তার আর্লিয়ার স্কুলিং ছিল টাগোর বালনিকেতন সিনিয়র একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুল, কার্নালে অবস্থিত স্কুলটি। অ্যান্ড শি ইজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান বর্ন ওম্যান অ্যান্ড সেকেন্ড পার্সন ইন স্পেস ফ্রম দিস সাবকন্টিনেন্ট। তিনি ছিলেন প্রথম ভারতীয় নারী এবং স্পেস শিপে পুরো উপমহাদেশের দ্বিতীয় ব্যক্তি যিনি কিনা স্পেসে গিয়েছিলেন বা নভশূন্যে গিয়েছিলেন বা মহাশূন্যে গিয়েছিলেন। আফটার গ্র্যাজুয়েটিং ইন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ফ্রম পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ ইন্ডিয়া ইন 1982, চাওলা মুভ টু দ্য ইউনাইটেড স্টেটস দ্য সেম ইয়ার। সো এখানে
চাওলা ইউনাইটেড স্টেটসে গিয়েছিলেন কখন 1982-তে কিন্তু তার আগে তিনি ইন্ডিয়ান প্রভিন্স পাঞ্জাবের ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে তারপরে তিনি ইউনাইটেড স্টেটসে গিয়েছিলেন একই বছরে She obtained her master's degree in aerospace engineering from the University of Texas in 1984. So, 1984 Texas University থেকে তিনি aerospace engineering এর উপর master's degree অর্জন করেন. Later, she did her PhD in aerospace engineering in 1988 from the University of Colorado. So, Colorado University থেকে তিনি 1988 PhD degree অর্জন করেন. Okay, so let's have a look at the next paragraph. Determined to become an astronaut even in the face of the Challenger disaster in 1986 that broke apart 73 seconds into its flight, leading to the deaths of its seven crew members, Chawla joined NASA 1988. So, 1986 সালে একটি দুর্ঘটনা ঘটেছিল যে যেখানে একটি ফ্লাইট দুর্ঘটনাক্রমে ভেঙে 73 সেকেন্ডসে টুকরো টুকরো হয়ে গিয়েছিল এবং সেই ঘটনায় 7 জন ক্রু মেম্বার মারা গিয়েছিল এরকম একটি ঘটনা জানা সত্ত্বেও তিনি চ্যালেঞ্জ হিসেবে এটাকে গ্রহণ করেছিলেন এই পেশাটাকে সো এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করবে এরকম মেন্টালিটি নিয়েই তিনি 1988-এ নাসাতে জয়েন করেন শি বিগ্যান ওয়ার্কিং অ্যাজ এ ভাইস প্রেসিডেন্ট ওয়ার শি ডিড কম্পিউটেশনাল ফ্লুইড ডাইনামিক্স Research on vertical takeoff and landing. যেখানে তিনি কাজ শুরু করেছিলেন ভাইস প্রেসিডেন্ট হিসেবে এবং তিনি কম্পিউটেশনাল ফ্লুইড ডাইনামিক্সের উপর গবেষণা করেছিলেন এবং যে গবেষণা করেছিলেন যেটার বিষয় ছিল ভার্টিক্যাল টেক অফ উলম্বভাবে টেক অফ করা বা বিমান ফ্লাইট শুরু করা অ্যান্ড ল্যান্ডিং এবং অবতরণ করা সোজা উপরে চলে যাওয়া এবং একেবারে সোজা স্ট্রেইট নিচে নেমে আসা এটা হচ্ছে ভার্টিক্যাল In 1991, she got U.S. citizenship and started her career as a NASA astronaut in 1995. 1991, she U.S. citizenship pan ebong shekhane tini NASA astronaut hisebe 1995 hisebe tar career shuru koren. She was selected for the first flight in 1996. তার প্রথম ফ্লাইটের জন্য নির্বাচিত হন 1996-এ শি স্পোক দ্য ফলোয়িং ওয়ার্ডস ওয়াইল ট্রাভেলিং ইন দ্য ওয়েটলেসনেস অফ স্পেস ইউ আর জাস্ট ইউর ইন্টেলিজেন্স তিনি বলেছিলেন একটি কথা যখন তিনি ওয়েটলেসনেস অবস্থায় মহাশূন্যে ভ্রমণ করছিলেন উনি একটা কথা বলেছিলেন একটা কমেন্ট করেছিলেন সেটি হচ্ছে তুমি হচ্ছে তোমার বুদ্ধির ফলশ্রুতি তুমি যা তাই তোমার বুদ্ধির মধ্যেই তুমি নিজেকে রিফ্লেক্ট করো এর কথাটার মানে এরকমই দাঁড়ায় ইউ আর জাস্ট ইউর ইন্টেলিজেন্স তুমি তোমার বুদ্ধির ফলশ্রুতি She had traveled 10.67 million miles as many as 252 times around the earth. তিনি 10.67 মিলিয়ন মাইল ভ্রমণ করেছিলেন যেটা কিনা পৃথিবীকে প্রায় 252 বার ভ্রমণ করার সমান ওকে হার ফার্স্ট স্পেস মিশন STS-87 বিগ্যান অন 19th November 1997 উইথ 6 other astronauts অন দ্য স্পেস শাটল কলম্বিয়া তার প্রথম স্পেস মিশন ছিল STS-87 যেটা 19 নভেম্বর 1997 শুরু হয় আরও মানে 6 astronautের মাধ্যমে মানে সাথে নিয়ে তার মানে 7 জন ছিলেন তারা 7 জন ক্রু মেম্বার্স তারা ছিলেন স্পেস শাটল কলম্বিয়াতে On her first mission that lasted for 15 days, 16 hours, 34 minutes, 4 seconds. এবং সেই মিশন স্থায়িত্ব ছিল 15 দিন 16 ঘন্টা 34 মিনিট 4 সেকেন্ড She traveled 6.5 million miles সে ভ্রমণ করেছিল She was responsible for deploying the Spartan satellite which however malfunctioned. তার দায়িত্ব ছিল স্পার্টান স্যাটেলাইটকে তার দায়িত্ব ছিল ত্রুটিপূর্ণ স্পার্টান স্যাটেলাইট স্থাপন করা যা উদ্ধার করার জন্য হুইচ হাউএভার ম্যালফাংশনড নেসেসিটিং এ স্পেস ওয়াক বাই উইনস্টন স্কট অ্যান্ড টকো ডোই টু অফ আর ফেলো অ্যাস্ট্রোনটস টু রিট্রিভ দ্য স্যাটেলাইট তো তার দায়িত্ব ছিল ত্রুটিপূর্ণ স্পার্টান স্যাটেলাইট স্থাপন করা যা উদ্ধার করার জন্য তার 2 সহকর্মী মহাকাশচারী উইনস্টন স্কট এবং টকো ডোইকে মহাকাশে পদচারণ করতে হয়েছিল ওকে
In 2000, she was selected for her second space mission STS-107. তার সেকেন্ড মিশনের জন্য তাকে সিলেক্ট করা হয় 2000-তে এবং তার সেই মিশনের নাম ছিল STS-107। দিস মিশন ওয়াজ রিপিটেডলি ডিলেইড ডিউ টু স্কেজুলিং কনফ্লিক্টস অ্যান্ড টেকনিক্যাল প্রবলেমস। এই মিশনটি বারবার সময়সূচি দ্বন্দ্বের কারণে এবং মহাকাশ বিভিন্ন টেকনোলজিক্যাল সমস্যার কারণে বারবার ডিলে হচ্ছিল। অ্যান্ড লাস্ট যেটা হয়েছিল অন 16th January 2003, কল্পনা চাওলা ফাইনালি স্টার্টেড হার নিউ মিশন উইথ 6 আদার স্পেস ক্রিউ অন দ্য ইল ফেটেড স্পেস শাটল কলম্বিয়া। অবশেষে 2003 সালে 16 জানুয়ারি চাওলা তার 6 জন সহযোগীকে নিয়ে মহাকাশ কলম্বিয়ায় যাত্রা শুরু করেছিল, নতুন মিশন শুরু করেছিল এবং তিনি ছিলেন সেই শি ওয়াজ ওয়ান অফ দ্য মিশন স্পেশালিস্ট, তিনি ছিলেন একজন মিশন স্পেশালিস্ট ওই মিশনের। চাওলাস রেসপন্সিবিলিটিস ইনক্লুডেড দ্য মাইক্রোগ্রাভিটি এক্সপেরিমেন্টস ফর হুইচ দ্য ক্রিউ কন্ডাক্টেড নিয়ারলি 80 এক্সপেরিমেন্টস স্টাডিং আর্থ অ্যান্ড স্পেস সায়েন্স অ্যাডভান্স টেকনোলজি ডেভেলপমেন্ট অ্যান্ড অ্যাস্ট্রোনট হেলথ অ্যান্ড সেফটি। তিনি চাওলার দায়িত্বের মধ্যে যেগুলো ছিল সেগুলো হচ্ছে মাইক্রোগ্রাভিটি পরীক্ষার জন্য এবং যে পরীক্ষার মাধ্যমে তার ক্রুরা পৃথিবী ও মহাকাশ বিজ্ঞান উন্নত প্রযুক্তির উন্নয়ন এবং মহাকাশচারীর স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য প্রায় 80টি পরীক্ষা পরিচালনা করতে পেরেছিলেন। আফটার এ 16-ডে সায়েন্টিফিক মিশন ইন স্পেস অন ফেব্রুয়ারি 2003, কলম্বিয়া ডিসেন্টিগ্রেটেড ওভার টেক্সাস ডিউরিং ইটস রি এন্ট্রি ইন টু দ্য আর্থস অ্যাটমসফিয়ার। এই ঘটনাটি খুবই খুবই দুঃখজনক এবং খুবই কী বলবো, এটা খুব শকিং একটা ব্যাপার ছিল এই এই স্পেস ট্রাভেলটা, কারণ এই এই ট্রাভেল 16 দিনের ছিল এবং 16 দিনের অভিযান শেষে যখন তারা 2003 সালের 1 ফেব্রুয়ারিতে কলম্বিয়া, যখন তার স্পেস শাটলের নাম হচ্ছে কলম্বিয়া তোমরা জানো, সে কলম্বিয়া যখন পৃথিবীর বায়ুমণ্ডলে আবারও প্রবেশ করতে চায়, অনুপ্রবেশের সময় সেটি টেক্সাসের উপর ভেঙে পড়ে এবং এতে কী হয়, অল দ্য ক্রিউ ইন কলম্বিয়া ইনক্লুডিং চাওলা ডাইড ওনলি 16 মিনিটস প্রায়র টু দ্য স্কেজুয়েলড ল্যান্ডিং। 16 মিনিট আগেই, মানে অবতরণের ঠিক 16 মিনিট আগেই তারা সবাই, তার 6 ক্রু মেম্বার সহ চাওলা মারা যান সেই দুর্ঘটনায়। ইনভেস্টিগেশন শোজ দ্যাট দিস ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হ্যাপেন্ড ডিউ টু দ্য ড্যামেজ ইন ওয়ান অফ দ্য কলম্বিয়াস উইংস কজড বাই আ পিস অফ ইনসুলেটিং ফোম ফ্রম দ্য এক্সটার্নাল ফিউয়েল ট্যাঙ্ক ফিলিং অফ ডিউরিং দ্য লঞ্চ। এখানে একটি দুর্ঘটনার কারণ তদন্তে বের হয়ে এসেছিল, সেটি হচ্ছে ওড়ার সময় বাইরের জ্বালানির ট্যাঙ্ক থেকে নির্গত একটি টুকরা ফোম যেটা দ্বারা কলম্বিয়ার একটি পাখা মানে ক্ষত হয় এবং তীব্র তাপ, নেক্সট লাইন বলছি, হট গ্যাসেস পেনেট্রেটেড দ্য ইন্টেরিয়র অফ দ্য উইং ডিস্ট্রয়িং দ্য সাপোর্ট স্ট্রাকচার অ্যান্ড কজিং দ্য রেস্ট অফ দ্য শাটল টু ব্রেক ডাউন। তো এখানে যেটা হয়েছে যে ওই সৃষ্ট যেটা একটা ক্ষত হয় এবং এটাতে এর ফলে যেটা হয়, তীব্র তাপ যখন প্রবেশ করতে চায় বা পুনঃপ্রবেশের সময় উত্তপ্ত গ্যাস ওই স্পেস শাটলের পাখার অভ্যন্তরে ঢুকে যায়, যা কিনা যে একটা ওখানে যে একটা সাপোর্ট স্ট্রাকচার ছিল, একটা সহায়ক যে একটা স্ট্রাকচার ছিল সেটাকে নষ্ট করে ফেলে এবং অবশিষ্ট শাটলকে পুরোপুরি ভেঙে ফেলে। সো দিস ওয়াজ দ্য রিজন বিহাইন্ড দ্য অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্টের পিছনে এটা একটা কারণ ছিল এবং এটা খুবই দুঃখজনক যে সেখানে 7 জন ক্রু মেম্বার্সই ওই দুর্ঘটনায় মারা যান। সো ডিয়ার স্টুডেন্টস, দিস ইজ অল অ্যাবাউট তেরেশকোভা অ্যান্ড ভ্যালেন্টিনা তেরেশকোভা অ্যান্ড কল্পনা চাওলা। নাও বিলো দ্য টেক্সট ইউ উইল ফাইন্ড 3 বক্সেস কন্টেইনিং সাম ওয়ার্ডস, সো ইউ হ্যাভ টু ফাইন্ড আউট আই থিঙ্ক ওয়ার্ড মিনিংস অফ দিস ওয়ার্ডস, বাট ডোন্ট ওয়ারি, ইউ নো আই হ্যাভ অলরেডি ডিসক্রাইব দিস ওয়ার্ডস ইন 3 টেবলস দ্যাট আই হ্যাভ অলরেডি শোড ইউ। সো দ্য ওয়ার্ডস আর আইসোলেশন, সেন্ট্রিফিউজ, স্পেস ক্রাফট, লঞ্চ, কসমোনট, স্পেস স্যুট, নোজিয়া, এয়ারসল, রেজিম, লেজিসলেচার, অ্যাডাপ্ট, ওয়েটলেসনেস, ম্যালফাংশন, ইল ফেটেড, ডিসইন্টিগ্রেট। এখানে 2-1টা শব্দ আছে, হয়তো আমি টেবিলে ছিল না কিন্তু সেগুলো কিন্তু আমি বাংলা মিনিং বলার সময় বলে দিয়েছি। স্পেস স্যুট মানে হচ্ছে যে কাপড়টি পরা হয় স্পেসে ভ্রমণ করার সময়, এনার্জিয়ার হচ্ছে বমি বমি ভাব, আর বাকিগুলো আমি বলেছি আমার টেবিলে সেগুলো ছিল। অ্যাডাপ্ট মানে গ্রহণ করা, ইল ফেটেড দুর্ভাগ্য, এই শব্দগুলো কিন্তু আমি বলেছি।
Okay, so the students at the last part of this lesson, there is a homework for you. Write a paragraph in 150 words about Tereshkova and Chawla based on the information provided the text. So if you want, you can try to write down a paragraph within 150 words about Tereshkova and Chawla, because all the information are you know provided in the text. আমি তোমাদেরকে বলছি, যদি তোমরা চাও এই টেক্সটটা তোমরা কয়েকবার পড়ো, পড়ে টেক্সট বুক থেকে ইনফরমেশন নিয়ে 150 ওয়ার্ডসের মধ্যে তোমরা কিন্তু একটা ছোটোখাটো একটা কিন্তু প্যারাগ্রাফ কিন্তু নিজেরা লিখতেই পারো। আমি আই হোপ ইউ ক্যান, সো প্লিজ ট্রাই, অ্যাটলিস্ট ইউ শুড ট্রাই টু রাইট ডাউন এ প্যারাগ্রাফ অ্যামাং বিটুইন সরি অন দিস টু ফেমাস ওমেন। So dear students, that is all for today. Thank you for being with me. Next class, I will meet soon. I will meet you soon. So Allah Hafiz.